আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। দেশের বাইরে যারা আছেন ইতারা তো নাজি ঈদই অনরার ঈদের বহুত বহুত শুভেচ্ছা। আর আরাতন তো আগামী হাল ইনশাল্লাহ ঈদ হইব। তো আর দেশের যারা আছেন ইতারা বেগুনরে অগ্রিম ঈদের শুভেচ্ছা। তো এই দু একদিনের ভিতরে আইকান জিনিস দেখি মানে উগ্র ছবি দেখি প্লাস উগ্র ভিডিও দেখি মনে হয় অনরাও বোধ কেউ দেখু নিয়েন। এই নদী একান ট্রাকত মধ্যে দেখিতি উগ্র ফ্রিজ আর উগ্র গরু অকতর লই যার। এখন আই ইবে দেখানোর ফরতনেতে চিন্তা করি গরুর লাই ফ্রিজ ফ্রি দিই না ফ্রিজুর লাই গরু ফ্রি দিই। আসলে গরুর বলে বহুত দাম, তো গরুর লাই ফ্রিজ ফ্রি দেওয়ানোর হন প্রশ্নই নয়। এই হয়দিন যারা আড়তকে তারা ব্যাগুন হতে গরুর বেশি দাম অতিরিক্ত দাম। সো মনে নয় গরুর লাই ফ্রিজ ফ্রি দিব। তো এখন হতাই যে নলে হই বোধ কেউ আছে দে কোরবানির গড়িয়ারে মানে ফ্রিজের মধ্যে গুস্তর টালা টালা রাখিব। ইতারা বুঝুন না মানুষেরা সই নিয়মে দান হয়রাত গত্যনু ইতারা এই গুস্তইন বিলি গত্যনু, কিন্তু ইদুর হয় মাস জনের পর যাতে গুস্তইন হাইট ফাইতনু এতে কি দিব গুস্তইন ফেলাই দিব। গুস্তইন তারা টালা টালা রাখিয়ারা ফেলাই দিবেলে রাজি আছে, কিন্তু ইতারা গরিব মানুষেরা দান গত্যনু। এবার আসলে দেখা যাতে গরিব বলি ন বোধকেও এবার ঈদ গরিব নপারার বোধকেও ঈদ গরিবের সামর্থ্য নাই এই বছরের মধ্যে কিনলে এই বছর একখানা প্যান্ডামিক সিচুয়েশন চলার বেগুনের অবস্থায় দেখা যাতে হারাপর দিকে। তো এই বছর যারা ঈদ গরিব না পারেন ওনারা পাড়া প্রতিবেশী ওনারা আত্মীয় স্বজন বেগুন হুসবল এর সুন্দর করে বুঝতে ফাটাই দিন এ পাড়া ফ্রিজের মধ্যে বড়ি বড়ি নরাইকুন। আর আর এখন ন সবসময় যে কম্পিটিশন গান অয় দেখি দিই ইতরা করত গরু হত্যা দিয়ে কিনি ইয়াতুন ডবল দামে আরও করত কিনম করবো এই ধরনের একখান প্রতিযোগিতা সবসময় চলতে থাকে। আসলে এলে প্রতিযোগিতা করে লাভ নাই। আল্লাহ তো হার করতুন হন বড় গরু কিনি হমন্য গরু কিনি ইয়েন চাইতুন আল্লাহ চাইবো তো অনর সহিনিয়তে এই কোরবানি হেন গজ্জুনে হেন করলে অনর কোরবানি ঈদ কবুল হবো। তারপর যারা নোয়া বলে কি তারা যদি ডিরেক্টলি নচায় যে মানে হন কিছু দিয়া তো আলো এরে তারা তো কি হবো যাইরা বই সামনে ইতর ঘর তো জিনিস এলে ফাটাই ওইতর ওর বাড়ির তো নিলে জিনিস ফাটাই এদিকে ফাটাই ফোনে মাইফারও বইতে থাকে। তো মাইফাই আসলে মন হারা করে তো ওনারা আসলে এই মানে এই এলে ফুটা দিয়ে হওয়া যায় নহইন কিলে আসলে উচিত ন হন সমত অনর আত্মীয় স্বজনত যা দেয় তা সুখর করে লেবেন। ইতর ওর বার তো নিয়েন দিই ইতর ওর বারে তো নিয়েন দিই ইয়ান ফোনের তো লাভ নাই। যার করত মধ্যে যেহেতু সামর্থ্য আছে এতুর উপহার ইয়ান অনলাইন ফাটাই দিব এবং ইয়ানই অনরা সুহর করিয়ে লন। তারপর এই দেখি কুরবানোর পরে যেন আরাতন করণীয় দরকার গরু জড়ানোর পর রক্ত যা পড়ব বা এই গরুর যে বর্জ্য পদার্থ কিন আছে এই গরুর রক্ত সুন্দর করে দুই গরুর বর্জ্য পদার্থ সুন্দর করে এরা গর্ত করিয়ে এন্ডার মধ্যে ফেলাই দেবেন যাতে পরিবেশ দূষণ নয়। দেখা যাতে কোরবানি দূর ফর মানে কে ময়লা আবর্জনায় ফরি তাইলি বহুত দুর্গন্ধ সৃষ্টি হয়, চলাফেরা করতে অসুবিধা হয়, অস্বস্তিকর একান পরিবেশ হয়ে থাকে। তো ওনারা সুন্দর করে বর্জ্য পদার্থ ভালো করে গর্ত করিয়ে এন্ডার ফেলাই দিবেন। তারপর সবচাইতে ইম্পর্টেন্ট যে নয় আসলে গরুর হালর যে দাম দিন দিন আসলে কি হয়তো কমতেই আছে গরুর হালর ন্যায্য মূল্য যারা কোরবানি ঈদ করে তারা না হয় আসলে ইতারা দিলি গরুর হালর টিয়া ইনও যায় দেখি গরিব মানুষ সকলের আছে হালর যে পয়সা কিন পাই ব্যাগ কিন আবার কিরে গরিব মানুষ সকলের দান হয়রাত করে দেয়। তো ওনারা গরিবুর হক নমাইজন গরিবুর হক নমাইজন ন্যায্য মূল্যে ওনারা হাল কিনে লইবেন। ওনারা হালর প্রকৃত দামিয়েন দিবেন। হাল মানে এলদি গরু চামড়া যদি বোধ কেউ নবুঝিতা হন হাল মানে এলদি গরু চামড়া তো গরু চামড়ার ন্যায্য মূল্য দিয়ে ওনারা হালিন কিনে লইবেন। ভালো দেখুন বেগুন সুন্দর করি ঈদ করছুন ফ্রিজের মধ্যে আর কি হয়তো গুস্ত টালা নরাইকুন এবার আর গুস্ত বেগুনরে বিলি করে দিন আত্মীয় স্বজন গরিব মানুষ সকল পাড়া প্রতিবেশী সকল যারা আছে কোরবানি ঈদ করি না পারে বেগুনরে সুন্দর করে দিয়ন। বেগুনলে মিলেমিশে ঈদ করুন। আল্লাহ হাফেজ, অগ্রিম ঈদ মুবারক। আর দেশের যারা আছেন তারারে এবং দেশের বাইরে যারা আছেন তারা ঈদুল বহুত শুভেচ্ছা, ঈদ মুবারক, আল্লাহ হাফেজ।